ওয়েলকাম আওয়ার চ্যানেল মেডিকেল নলেজ। আজ আমরা আপনাদেরকে এমআরআই মেশিনের সাউন্ড কেমন হয় সেটা শোনাবো। এমআরআই যখন করতে যাবেন তখন আপনাকে এই সাউন্ডটা 15 মিনিট থেকে শুরু করে 45 মিনিট কিংবা 1 ঘন্টা ধরে শুনতে হতে পারে। এই সাউন্ডটা বিভিন্ন রকমের হয়, কখনো এক ধরনের শোনাবে, কিছুক্ষণ পরে অন্য ধরনের শোনাবে। তো সিকোয়েন্স অনুযায়ী এই সাউন্ডটা চেঞ্জ হয়। সাউন্ডটা কেমন হয় আপনি ধৈর্য ধরে শুনতে থাকুন।
এবার কিন্তু এখন কিন্তু অতটা ঠান্ডা পড়েনি, ঠান্ডা মতো যেমন ঠান্ডা পড়ে কম্বল বের করে কম্বল দেওয়া ওষুধে রাত্রেবেলা কি গরম লাগে, ডক্টর দেখতে কিন্তু জল উঠলাম কবে যাচ্ছেন বলতে আনতে? 30 তারিখ, 1 তারিখে যাবো। 1 তারিখ মানে মঙ্গলবার, বুধবার, 1 তারিখ। হ্যাঁ সোমবার, 30 তারিখে মঙ্গলবার। আমি 30 তারিখ সুমিতার বিয়ে বাড়ি যাচ্ছে, যাওয়ার বিয়ে।